আসসালামু আলাইকুম, আমি আছি মাহমুদুল হাসান। আজকের ভিডিওতে আপনাদেরকে ভীষণের মিনি যে ওয়াশিং মেশিন আছে 3.5 কেজি ক্যাপাসিটির 2 বছরের ওয়ারেন্টি সহ অর্থাৎ মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই যে সেই ওয়াশিং মেশিনটা, এইটাতে আপনাদেরকে আমি কাপড় পরিষ্কার করে দেখাবো যে কোন প্রসেসিংয়ে কিভাবে কাপড়টা পরিষ্কার করবেন। তো আমি নিয়েছি একটি শার্ট প্লাস হচ্ছে একটি জায়নামাজ। তো এইগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটাতে আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন। আর আদেও কি এটাতে পরিষ্কার হয়, আপনি যে কিনবেন আপনার তো আস্থার প্রয়োজন আছে। তো আজকে আমি প্লাস হচ্ছে যারা ভিউয়ার্স আছেন তাদেরকে দেখাবো যে কিভাবে এটা পরিষ্কার করতে হবে আর কতটুকু এটাতে পরিষ্কার হয়। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াশিং মেশিন আর আমি লাইন দিয়েছি অলরেডি। তো এখানে কিন্তু টাইম সেট করতে পারবো, সেটা দেয়া আছে। এটা ম্যানুয়াল অ্যানালগ ভাবে দেওয়া আছে। ভিতরে দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্টি কার্ড আছে, এর পেপারস আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এই পাইপটা হচ্ছে ইনলাইন, অর্থাৎ আপনি যদি ট্যাবের মাধ্যমে পানি নিতে চান এইখানে এই পাইপটা লাগিয়ে আপনি ট্যাব থেকে পানি এইটাতে ইন করতে পারবেন, পানি নিতে পারবেন। তো এখন আমার লাগছে না, আমি সরাসরি যেহেতু এখানে পানির লাইন নাই আমি সরাসরি পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটা ব্রাশ দেওয়া আছে। তো এই ব্রাশটার কাজ হচ্ছে যদি আপনি জুতা পরিষ্কার করতে চান এই ব্রাশটার সহযোগিতা নিয়ে আপনি কিন্তু খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন আর খুব ভালো পরিষ্কারও হবে। তো আমরা এখন যা পরিষ্কার করব সেটি হচ্ছে জায়নামাজ প্লাস হচ্ছে কাপড়। তো আমরা এইটাতে জায়নামাজ প্লাস হচ্ছে একটি শার্ট নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিব। ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার করার সময় অবশ্যই একটু বেশি পরিমাণে ডিটারজেন্ট দিবেন, যেহেতু অল্প কাপড় আমি এতটুকু ডিটারজেন্ট দিয়েছি। তো আমাদের পানির লাইন না থাকার কারণে আমরা সরাসরি পানি ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। তো এখন কি করব, এটি অফ করে দিব। অফ করার পর আমার কি করতে হবে, টাইমারটা আমি দিয়ে দেব 15 মিনিটের জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 3 মিনিট, 6 মিনিট, 9 মিনিট, 12 মিনিট দেওয়া আছে। তো সর্বোচ্চ যেটা সেটি হচ্ছে 15 মিনিট। আমি 15 মিনিট এটিতে দিয়ে দিব। এটি কিন্তু 240 ওয়াটের একটি শক্তিশালী মোটর। তো খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে একটি জায়নামাজ একটি শার্ট দেওয়া হয়েছে। চাইলে আপনি কিন্তু আরো অনেক কাপড় অ্যাড করতে পারবেন, বড় একটি বালতি পরিমাণে এটাতে কিন্তু জায়গা আছে। তো আমরা কি করব, 15 মিনিটের জন্য এটি রেখে দিব। আসলে ওয়াশিং মেশিনটা কি করবে, এটা আসলে এরকম না যে অটো সবকিছু পরিষ্কার প্লাস হচ্ছে ড্রাই হয়ে চলে আসবে, এরকম না। এটা হচ্ছে আমরা যে হাতে কাচি এটা কিন্তু লং টাইম ধরে কাচার আমাদের সুযোগ হয় না আর অনেক পরিশ্রম হয়। তো এই যে কাচার যে কষ্টটা এটা কিন্তু আপনাকে কম করে দিবে এই ওয়াশিং মেশিনটা। তো আমরা লাস্ট পর্যন্ত দেখব। আমি 15 মিনিট দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন যে অলরেডি 1 মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন টাইম কিন্তু একদমই নিকটবর্তী, শেষ হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে কিন্তু এখানে ফেনা হয়ে গেছে। তো এটা কিন্তু একদমই নিকটবর্তী। এখন একটা সাউন্ড দিবে, এরপরেই কিন্তু মেশিনটা অটো অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি সাউন্ড হয়েছে, এখন কিন্তু অফ হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখব একটা বিষয় আসে যে এই যে ফেনাযুক্ত পানি, এই ময়লা পানি এইটা আপনি কোথায় কিভাবে ফেলবেন। এখানে দেখেন একটি আউটড্রেন দেখা যাচ্ছে। এটা যদি আপনি নিচু করেন তাহলে কিন্তু এই পানিটা পড়ে যাবে। আর যখন আপনি পানি ফেলতে চাচ্ছেন না তখন কিন্তু এটা হুকের সঙ্গে হ্যাঙ্গিং করে রাখবেন। এখন হচ্ছে এই পানিটা ফেলে দিতে হবে। তো এইখানে তো এরকম উপযোগী স্থান না। তো আমরা কি করব, লাইনটা বিচ্ছিন্ন করে এই পানিটা ফেলে দিব। তো আপনারা কিন্তু চাইলে এটার মধ্যে আসলে ওরকম ভাবে পানি দিয়ে পরিষ্কার করাটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা কি করেছি, আলাদা বালতিতে পানি নিয়েছি এটা পরিষ্কার করার জন্য। পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এই হচ্ছে শার্টটা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ময়লাযুক্ত একটি শার্ট ছিল, কলারের ময়লাও কিন্তু উঠে গিয়েছে। অর্থাৎ লং টাইম ধরে যদি একই রকম প্রসেসিং হতে থাকে আসলে আমাদের হাতে কিন্তু লং টাইম ধরে পরিষ্কার করার ধৈর্য থাকে না। আর এটা তো লং টাইম ধরে পরিষ্কার করছে 15 মিনিট সময় নিয়ে, যার জন্য কিন্তু কাপড়টা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এই ওয়াশিং মেশিনটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরটা প্লাস হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যারা পারচেস করতে চান এই ওয়াশিং মেশিনটা আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে এটি পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের যে বাচ্চাদের কাপড় অথবা যারা ব্যাচেলর আছেন তাদের জন্য কিন্তু এই ওয়াশিং মেশিনটা পারফেক্ট হবে, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। আর এক রুম থেকে অন্য রুমে নেওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, এটা কিন্তু ইজিলি যে কোনো জায়গায় নিয়েই কিন্তু আপনি কাপড় পরিষ্কার করতে পারবেন। আসলে এইটাতে কিন্তু কম্বল অথবা যদি মোটা কাপড় পরিষ্কার করতে চান অতটা ফিডব্যাক আপনি পাবেন না যেমনটা পেয়ে থাকেন বড় বড় ওয়াশিং মেশিন থেকে। তো ব্যাচেলরদের জন্য আর বাচ্চাদের কাপড় পরিষ্কার করার জন্য আমাদের যে গায়ে শার্ট, এই শার্ট পরিষ্কার করার জন্য এটি কিন্তু বেটার একটি অপশন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।